প্রিয় দর্শক, নাক ডাকা শুধু বিরক্তিকর নয়, এটি শ্বাসনালীর একটি সমস্যা যা ঘুমের মান নষ্ট করে এবং দীর্ঘমেয়াদে হার্ট ও ব্রেইন হেলথের জন্য ক্ষতিকর হতে পারে। মাত্র একদিনে নাক ডাকা কমানোর জন্য 10টি সহজ টিপস, যা মেনে চললে নাক ডাকার সমস্যা চিরতরে নির্মূল হবে ইনশাল্লাহ। 1. পাশে ফিরে ঘুমান। 2. নাক ও গলা পরিষ্কার রাখুন। 3. ঘুমের আগে গরম পানির বাষ্প নিন। 4. ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। 5. ওজন নিয়ন্ত্রণে রাখুন। 6. প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান। 7. সঠিক উচ্চতার বালিশ ব্যবহার করুন। 8. গলার ও জিহ্বার ব্যায়াম করুন। 9. ঘরের বাতাস আর্দ্র রাখুন, প্রয়োজনে হিউমিডিফায়ার ব্যবহার করুন। 10. সমস্যা না কমলে ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, একটু সচেতনতা আপনার ঘুম এবং জীবন দুটোই বদলে দিতে পারে। নাক ডাকা বন্ধ করুন, শান্তিতে ঘুমান।